আজ সানডে হঠাৎ করে প্রোগ্রাম হলো যে আমরা একটু বেরিয়ে পড়বো মহাকাল মন্দিরে পুজো দিতে। মহাকাল মন্দিরটি হচ্ছে লাটাগুড়ি টু চালসা যাওয়ার যে ফরেস্টের মাঝখান দিয়ে মেন রোড যাওয়ার সময় ঠিক বাঁ দিকে পড়বে। খুব ভালো মন্দির, অত্যন্ত সবাই একবার এসো এই মন্দিরে। আর আমরা মন্দিরে ঠিক সময় মতো পৌঁছে গেলাম। এই হচ্ছে আমার মেয়ে রিসা, মন্দিরে পুজো দিচ্ছে। সত্যি খুব ভালো লাগলো। সবাই একবার এসো এই মন্দিরে, সত্যি খুব ভালো লাগবে। ফরেস্টের মাঝখানে এই মন্দির, খুব জাগ্রত মন্দির। মন্দির থেকে ফেরার পথে দেখা হলো বাদরের সাথে। গাড়ি থেকে নেমে বাদরকে 2-4টে কলা দিলাম। আমার হাত থেকে কলা নিচ্ছে, কী সুন্দর, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো।